আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আচ্ছা, গত সেশনে আমরা কি করেছিলাম বলেন তো? কি সম্পর্কে জেনেছিলাম? আচ্ছা, বলেন তো গেট বাল্ব কি কাজ করে? আর নন রিটার্ন বাল্ব একমুখী প্রবাহকে নিয়ন্ত্রণের জন্য কাজ করে। আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার বাল্ব সম্পর্কে কোনো সমস্যা নাই তো? না। আচ্ছা, আমরা পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা শিখলাম। তো এখন আমরা আজকে যে সেশনে যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে যে আমরা তো পানি ব্যবহার করতে হবে, তাই না? ব্যবহার করার জন্য আমরা যেই এলিমেন্টাল অংশটা ব্যবহার করব সেটা হচ্ছে কি? ফসেট। তাহলে আমরা যদি এটা ফসেটকে সংজ্ঞা আকারে বলতে যাই যে এলিমেন্ট বা উপাদান বা যার মাধ্যমে যে ফিটিংসও বলতে পারেন, এখানে প্রথমে ফিটিংসও বলতে পারেন, কিন্তু এখানে আরেকটু বিষয় আমি আলোচনা করব। এইটা আলোচনার পরেই আমি সেই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করব যে উপাদানের মাধ্যমে বা এলিমেন্টের মাধ্যমে আমরা সরাসরি পানিটা ব্যবহার করতে পারি, ধরতে পারি, তাই না? সেটাই সেই মাধ্যমটাই হচ্ছে ফসেট। তো এখন এই ফসেটের মধ্যে আবার কতগুলি বিষয় আছে, ঠিক আছে? যেমন এটাকে আমরা ফসেট বলতেছি, মানে যেটা সাধারণ বাংলা ভাষায় বলে কল, প্রচলিত ভাষায় কি বলে কল, তাই না? এখন এই কল আমরা কিন্তু অনেক রকমের কল দেখছি, তাই না? আবার কি অটোমেটিক এইখানে ধরলে পরেই অটোমেটিক পানি চলে আসতেছে, সেটা হলো সেন্সর টাইপের ফসেট। তো এখন এই বিষয়গুলি আমরা দেখি আকৃতি অনুযায়ী এগুলিকে আমরা এখন একটু ক্লাসিফাই করার চেষ্টা করব। দেখেন, এইটা দেখেন কিভাবে আছে, ভার্টিক্যাল ভাবে আছে, তাই না? আমাদের একটা যখন অবকাঠামো থাকে, একটা স্ট্রাকচার থাকে, দেখেন এটা কি, এই যে এটা পিলার, তাই না? পিলার তো সবাই চিনি, পিলার। এটা কিভাবে আছে? ভার্টিক্যাল ভাবে আছে, খাড়া ভাবে আছে। আর দেখেন এটা কি? হরিজন্টাল। এটা হলো বিম, তাই না? এই দুইটা জিনিস মনে রেখেই এই দুইটার নামকরণটা মনে রাখবেন। এটা হচ্ছে খাড়া ভাবে আছে, বিল্ডিং এর পিলারের মতন, তার জন্য এটা ভার্টিক্যাল আছে, এটা পিলার কক। এটা কি কক? পিলার কক। এখন এটা এভাবে এটা ঘুরাইলে খুলতেছে, আর এভাবে ক্লকওয়াইজ খুলতেছে, আর অ্যান্টি ক্লকওয়াইজ বন্ধ হচ্ছে। আবার দেখবেন এই ধরনের ফসেটগুলিতে যে চিহ্ন থাকে, গরম পানি এবং ঠান্ডা পানির চিহ্ন থাকে। যখন এই যে এখানে নীল কালার না, তার মানে এটা ঠান্ডা পানির জন্য ব্যবহার করা হবে। আবার যখন দেখবেন এখানে লাল কালার আছে, সেখানে হচ্ছে এটা গরম পানির জন্য। তাহলে এইখানে কি আছে? এটা কি খারাপ ভাবে আছে, তাই না? আমরা আবার বলি এটা কি? ভার্টিক্যাল ভাবে আছে। তাহলে এটা নাম কি হবে? পিলার কক। না, ওপেন স্টপ আরেক জিনিস। ওপেন স্টপটা আমি আরেক জিনিস, ওটা আলাদা দেখেন। এই যে ওপেন স্টপ নামে যেটা ধরছে এটাই, আর হচ্ছে ম্যাম এটাই ওপেন স্টপ কল। কনসিল স্টপ কলটা আছে, আপনি কতদিন এদিকে ধরে ওদিকে কনসিল স্টপ কল, ওদিকে যাওয়া যাবে না। এটা এই যে অ্যাঙ্গেল স্টপ কক, ওপেন স্টপ কক, আর ওই কনসিল স্টপ ককটা নিয়ে আসেন। না এটা না, এই যে এইগুলি নিয়ে রাখেন। বড় ভাই আমি অস্ট্রেলিয়া চলে গেছি, মনে করলেন। আচ্ছা, দেখলাম আলোচনা হয়েছিল যে পিলার কল নিয়ে। পিলার তাহলে যেটা খারাপ ভাবে থাকবে সেটা হচ্ছে পিলার কল, আর যেটা বিমের মতন হরিজন্টাল থাকবে সেটা হচ্ছে বিপ কল। ঠিক আছে? এটা কিভাবে আছে দেখেন, বিপ কল। আর এটা হচ্ছে ভার্টিক্যাল কল। পিলার ককটা কোথায় ব্যবহার করা হয়? সাধারণত সিঙ্কে ব্যবহার করা হয়। আর এটা কোথায় ব্যবহার করা হয়? কল, যেখানে বালতি লাইন পানি নিতে হবে, বা বদনাতে, তাই না? বা যেখানে এমনিতে হাত
ধোয়ার জন্য লাইন করবে আদার্স মানে রানিং এ মসজিদে ব্যবহার করা হয় বেশি অজুখানার মধ্যে, তাই না? তাহলে বুঝতে পারলেন দুটা? জি। তাহলে আমাদের ফসেট প্রধানত কত প্রকার? ফসেট যদি আমি বলি কত প্রকার? দুই প্রকার, ভার্টিক্যাল আর হরিজন্টাল, তাই না? তাহলে ভার্টিক্যালটা কেমন বলি? পিলার কক। আর হরিজন্টালটাকে বলি বিট কক। তাহলে এখানে আর কোনো প্রশ্ন আছে কারণ? আচ্ছা, এখন আমরা দেখব বিভিন্ন আকৃতি, কোম্পানি অনুযায়ী, ফাংশন অনুযায়ী, তাই না? বিভিন্ন মেকানিজমগুলি, কিন্তু এটাও পিলার কক, এটাও কিন্তু পিলার কক। আচ্ছা, ঠিক আছে। আবার এইখানে দেখেন, এটাও বিপকক, এটাও বিপকক। স্ট্রাকচার কোম্পানি অনুযায়ী ম্যাটেরিয়ালসের উপরে ভিত্তি করে বিভিন্ন রকমের হতে পারে নামে। হ্যাঁ, এই যে প্লাস্টিক, এই দুটো হচ্ছে কি স্টিলের মধ্যে, তাই না? স্টিলের পিলার কক, স্টিলের বিপকক। আর হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিকের পিলার কক, প্লাস্টিকের বিপকক। আচ্ছা, এটা এখন বলেন আর কি হচ্ছে ফসেট? আমরা গরম পানি ঠান্ডা পানি ব্যবহার করি, তাই না? এইটা একটু বুঝিয়ে দিন। এটা এই পিলার, এটা ওই যে সিঙ্কে ব্যবহার করা হয়, সিঙ্কে ব্যবহার করার জন্য ব্যবহার করা, অথবা বেসিন। মানে সিঙ্ক আর বেসিনে সাধারণত আমাদের ভার্টিক্যাল ব্যবহার করা হয়, সিঙ্ক আর বেসিনে সাধারণত পিলার ব্যবহার করা হয়। ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমরা গরম পানি ঠান্ডা পানি প্রয়োজন হয় না, সেইখানে আমরা কি ধরনের ফসেটগুলি ব্যবহার করি। যেমন এইটা দেখেন, এটা হলো কি একটা ফসেট। ঠিক আছে, এটা হচ্ছে গরম পানি এবং ঠান্ডা পানি প্রবাহের সরাসরি পাওয়ার জন্য একটা ফসেট। এখানে দেখেন, এখানে লাল কালারের আইডেন্টিফিকেশন আছে, তাই না? তার মানে এইটা গরম পানি আসবে, আর নীল রঙের ঠান্ডা পানি। তাহলে এটা এই ধরনের ফসেটগুলি কোথায় ব্যবহার করা হয়? সিঙ্কে ব্যবহার করা হয়, তাই না? তাই এইটা কিসের জন্য ব্যবহার করা হবে? যখন গরম পানির লাইন থাকবে, তাই না? ডবল লাইনে প্রয়োজন থাকবে, গিজারের কানেকশন জন্য থাকবে। আচ্ছা, এরপরে দেখেন, এটা হচ্ছে কি? এটা হচ্ছে মিক্সচার ফসেট থাকে। তো ওই কানেক্টরটা দেখবেন আপনার, যেটা গিজার থেকে যাবে সেটা হচ্ছে আপনার লালটাতে যাবে, এটা খেয়াল করে কিন্তু লাগাতে হবে। আর যেটা আমাদের ঠান্ডা পানির সাপ্লাই থেকে আসবে সেটা হচ্ছে আমাদের আমার দিক থেকে যদি বলি, আমার রাইট সাইডে হলো ঠান্ডা পানি, আর এই লেফট সাইডে হলো গরম পানি। এখন মানে এটা হচ্ছে লাগানোই এখন আছে, আগে তো এখন তো এটা আছে, এখন সরাসরি পাইপটা লাগাই আসছে, পাইপটা লাগাই আসছে। হ্যাঁ, আচ্ছা, এইটা মনে করেন যে মিক্সচার ফসেট, এটাও মিক্সচার ফসেট, কিন্তু আপনি ম্যানুয়ালি অপারেট করলেন, এটাও মিক্সচার ফসেট, এটাও মিক্সচার ফসেট, এটা আপনি ম্যানুয়ালি অপারেট করে করতে পারবেন, ম্যানুয়ালি। আবার দেখবেন যে আলাদা লাইনই থাকে, আলাদা লাইনে বেশি ব্যবহার করে বালতিতে পানি যখন নেয় ম্যাডাম, তখন এটা ব্যবহার করা বেশি। আবার দেখবেন যে এটা মিক্সচার ফসেট আপনি ম্যানুয়ালি করতে পারলেন, কিন্তু আবার দেখবেন যে আলাদা পাইপ লাইনটাই নামবে, আলাদা ঠান্ডা পানির লাইন নিয়ে একটা নামবে, গরম পানির লাইন নিয়ে একটা নামবে। সেই ক্ষেত্রে আবার এখানে ওই যে বাথরুমে বাথরুমের জন্য এরকম দুইটাই থাকবে, এরকম রেড মার্ক করা, ব্লু মার্ক করা, হ্যাঁ, দুইটা থাকবে। ঠিক আছে, তখন হলে কি এটা একদম সেপারেটলি থাকবে। এইটা সেম জিনিসই কাজ করবে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে একটু বলি, এখানে একটু দেখেন, এইখানে এটা কি রেড মার্ক না? এটা হচ্ছে রেড মার্ক, আর এটা হচ্ছে কি ব্লু মার্ক। ঠিক আছে, তাহলে এখন দেখেন আমাদের এখানে কি, এটা হচ্ছে ব্লু মার্ক, এটা হচ্ছে কি রেড মার্ক। তাহলে আমাদের সেটিংসের সময় আমরা কি করতেছি? ব্লুটা ডান পাশে, ব্লুটা ডান পাশে। এখান থেকে যদি ছোট করে প্রশ্ন করে দেওয়া যায়, ঠান্ডা পানিটা কোন পাশে থাকবে? ডান পাশে থাকবে। আমার দিক থেকে বলতেছি যে আমার দিক থেকে আপনি যদি ধরেন, আপনি যদি ফসেটটা ধরেন, হ্যাঁ, আমার দিক থেকে আমি বলতেছি যে ডান পাশে আছে। ঠিক আছে, আর যদি আপনি এইভাবে যদি ধরেন, তাহলে হচ্ছে যে গরম পানিটা ডান দিকে। তাহলে ইউজার যখন এখান থেকে ধরবে, তাহলে ইউজারের ডান দিকে আছে গরম পানি, আর বাম দিকে আছে ঠান্ডা পানি। প্লাম্বার যখন কাজ করবে তখন তো এভাবেই সেট করবে। তাহলে প্লাম্বারের দিক থেকে ডান দিকে হচ্ছে
গরম পানি, গরম পানি। বাম দিকে হচ্ছে ঠান্ডা পানি। এটা একটা মিক্সচার ফসেট। এটা কি মিক্সচার ফসেট? এইখানে একটা গিজার থেকে লাইন আসবে, একটা ওয়াটার সাপ্লাই থেকে লাইন আসবে, ঠিক আছে? এখন দেখেন এটা কি, এটাও একটা মিক্সচার ফসেট। এখানে দুইটা নব ছিল, এখানে কি একটা নব। এখানেও কি আছে, এখান থেকে কিন্তু রেড মার্ক নাই, কিছু আছে কি রেড মার্ক আছে? কিন্তু এখানে একটা ইন্ডিকেটর থাকার কথা। এখানে দেখেন, এইখানে দেখেন একটু, এখানে দেখেন রেড কালার আছে না, এখানে কি ব্লু কালার আছে না ইন্ডিকেটরটা? অর্থাৎ বাম সাইডে দিলে তখন গরম পানি, এইভাবে ওই যে ওই থিওরিটাই আছে। Same আমি যদি এইভাবে রাখি ইউজ করার জন্য, প্লাম্বারে সেট করার জন্য, দেখেন লাল সাইডে লাল সাইড হচ্ছে হিট, লাল আছে হিট, আর এটা হচ্ছে ঠান্ডা। এটা আবার কিন্তু এখানে ইন্ডিকেট করা আছে, ডান পাশে আছে, ডান পাশে আছে হিটটা না। আপনি যখন সেট করবেন তখন আপনি এইভাবে রাখবেন। তাহলে আপনার কি আছে, ডান পাশে আছে ঠান্ডা পানিটা, ডান পাশে আছে ঠান্ডা পানিটা, আর গরম পানিটা আছে বাম পাশে। তাহলে মিক্সচার ফসেট, তাই না? এখন আমরা এটা ব্যবহার করবো কীভাবে? যখন আমার ঠান্ডা পানি দরকার তখন আমার এদিকে যাবে, আর যখন আমার গরম পানি দরকার তখন আমার এটা এদিকে যাবে। কথা বুঝতে গেছে? তাহলে এটা একটা মিক্সচার ফসেট, এটা একটা মিক্সচার ফসেট। আর যদি আমার ডবল লাইন করি, ম্যাম এইটার ক্ষেত্রে পানির যে কানেকশনের ব্যাপারটা কি হবে এটা একটু? কানেকশনের ব্যাপারটা এই যে এই পাশে আমাদের আছে ঠান্ডা পানি, ব্লুটা ব্লু ফিল দেখেন, অর্থাৎ বাম পাশে যাবে হচ্ছে আমাদের ঠান্ডা পানির লাইনটা, আর ডান পাশে যাবে আমার দিক থেকে ডান পাশে। আপনি যখন ইউজার, আপনার ফসেটটা তো এইভাবে থাকবে, আপনি আপনার দিকে ঘুরাই দিয়ে দেখেন, আপনার দিকে ঘুরাই দিলাম, এটা দেওয়ালের সাথে ফিক্সড আছে। তাহলে আপনি তো ইউজার, আপনি প্লাম্বার তো ইউজারের ইউজ করার জন্য ব্যবহার করবে, তাহলে সে তো তার এইভাবেই ধরবে, তাই না? তাহলে বলেন এখানে কি আছে, দেখেন এখানে কোনটা কোন দিকে আছে? বাম সাইডে গরম পানি, ডান সাইডে ঠান্ডা পানি। তাহলে এখন এখানে তাহলে ঠান্ডা পানি যদি আপনার দিক থেকে হচ্ছে বাম দিকে, তাই না? তাহলে এইদিকেই ঠান্ডা পানির সিম্বলের জায়গায় ঠান্ডা পানিটা কানেকশন হবে। আর হচ্ছে গিজার থেকে যেটা লাইনটা আসবে সেটা হবে যেদিকে আপনার রেড কালার দিয়ে ইন্ডিকেট করা আছে, গিজারের লাইনটা গরম পানিটা সেইখানে যাবে। এখন একটা কথা আছে যে এই যে ঠান্ডা পানি এবং গরম পানির যে ডিস্টেন্সটা, এটা আমাদের যখন আমরা ডবল লাইনে যখন করি, মানে এইটা তো সেপারেট, তাই না? এটা কি সেপারেট আছে? আমার একটা ঠান্ডা পানির লাইন হচ্ছে এখানে, যখন আমার এইখান থেকে একটা ঠান্ডা পানির লাইন আসছে, এখানে গিজার থেকে একটা গরম পানির লাইন আসছে, তখন এই দুইটা যখন আমাদের সেট করতে হয়, তখন আমাদের সেট করার সময় কী করবো আমরা, এইখানের যে ডিস্টেন্সটা আছে এটা সাধারণত 6 ইঞ্চি রাখা হয়, 6 ইঞ্চি রাখা হয়। এখন বলবেন যে ম্যাডাম এটা তো 6 ইঞ্চি নাই। হ্যাঁ, অ্যাসবিল জিনিসটা একটু কম বেশি থাকতে পারে। আপনার একটা মেজারিং টেবিলে দেখেন, এটার সেন্টার টু সেন্টার 6 ইঞ্চি হবে, অথবা 6 ইঞ্চির কাছাকাছি হবে, এর বেশি হবে না। 6 ইঞ্চি বেশি হবে না, 6 ইঞ্চি বেশি হবে না। কথাটা কি বুঝাইতে পারছি? যাই হোক, এটা একটু কম বেশি হতে পারে, কিন্তু আমরা 6 ইঞ্চি বেশি হবে না। 6 ইঞ্চিটা কি লিমিট, তাই না? 6 ইঞ্চি বেশি হবে না। এখন এটার সেন্টার টু সেন্টার কীভাবে বুঝবো? এই যে এই সেন্টার পয়েন্ট, তাই না? এইখানে সেন্টার পয়েন্ট আছে, তাহলে এই সেন্টার থেকে এই সেন্টার ধরলে কত দেখেন? পুরো 6 ইঞ্চি দেখেন, সবাই দেখেন 6 ইঞ্চি। এখন এটা কি হইতে পারে? কোম্পানি ভেদে হয়তো একটু কম বেশি হতে পারে, কিন্তু 6 ইঞ্চির থেকে 4 ইঞ্চির নিচে কখনই আসবে না। এই কারণে ম্যাডাম যে আপনার লাইনটা তো আগে টানি, হ্যাঁ লাইনটা তো আগে টানি, কারণ আমি যদি একটু কম লাইন টেনে রাখি আমার এটা লাগাইতে পারবো না। হ্যাঁ, তো আর স্ট্যান্ডার্ড হচ্ছে ওই স্ট্যান্ডার্ড মানে, আর হচ্ছে এটা কখনো 6 ইঞ্চির বেশি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 9 ইঞ্চি এমন হবে না। হ্যাঁ, আবার কি করতে পারবেন সেটা আপনি করতে পারবেন কখন? আপনি যদি মনে করেন যে আমি 2 ফিট রাখবো, রাখতে পারবেন, লাইন সেভাবে করে আপনি 2টা করলেন যদি আপনার প্রয়োজন অনুযায়ী। কিন্তু স্ট্যান্ডার্ড কি? স্ট্যান্ডার্ড হচ্ছে গরম পানি এবং ঠান্ডা পানির লাইনের জন্য 6 ইঞ্চি গ্যাপটা রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে ফসেট সম্পর্কে আর কারোর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এখন একটু এখানে একটু ধারণা দিতেই পরবর্তী কোনো সেশনে আমরা চেষ্টা করব সেন্সর ফসেটটা দেখানোর, ঠিক আছে? তো এখন এই ফসেটটা যেটা থাকে এটার সাথে একটু সেন্সর সিস্টেম থাকে এখানে, আর এখানে ইলেকট্রিক একটা লাইন থাকে, পাওয়ার বাটন থাকে, সুইচ অন অফ করার একটা বাটন থাকে,
তো সেইটার মাধ্যমে আমরা যদি সেট করে রাখি, যেটা কি ঠান্ডা পানির ক্ষেত্রে হোক গরম পানির ক্ষেত্রে হোক, ফসেটগুলি কিনতে পাওয়া যায় অ্যাজ বিল্ট, তখন আমাদের কি হবে ওইটা দিলেই এখানে সেন্সর আসলে সেন্সর থাকলে ইয়ে হয়ে যায়। কিন্তু এমনি প্লাম্বিংয়ের যে মেকানিজমগুলি সেগুলি সেম। বুঝাইতে পারছি? আচ্ছা, তাই এখানে গেল ফসেটের বিষয়গুলো। এখন আমরা আসতেছি পানি আমরা পাচ্ছি, তাই না? পানি পাচ্ছি কি এই শাওয়ার, যে শাওয়ারের মাধ্যমে কি আমরা পাই না? এই শাওয়ারও বিভিন্ন প্রকার আছে, মুভেবল শাওয়ার আছে, তাই না? এই এলবো এইগুলো ফিক্সড আছে, আবার শাওয়ার হেড, এই অংশটা কি শাওয়ার হেড, শাওয়ার হেডটাও ভ্যারাইটিস আছে। পরবর্তী কোনো একটা সেশনে আমরা শুধু শাওয়ার নিয়েই আলোচনা করব। আজকে শুধু আমরা এখানে নিয়ে আসলাম কেন, যে আমরা সরাসরি পানিটা পাই। কিসের মাধ্যমে পাই? ফসেটের মাধ্যমে পাই, শাওয়ারের মাধ্যমে পাই। এখানে আমরা যে অ্যাঙ্গেল স্টপ আছে, এখানে আমরা যে পুশ শাওয়ার আছে, সেগুলি কানেক্টর করে আমরা পাই, তাই না? তারপরে এখানে যে ইয়াটা আছে ওপেন স্টপ কক, অ্যাঙ্গেল স্টপ কক, এটা দিয়েও কি পানি নিয়ন্ত্রণ করে আমরা পানিটা পাই। ঠিক আছে? তো এই ধরনের যে এগুলো আমরা বলি কি অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজ কি? এইটা হলো যে ফসেট। প্রথমত এই তিনটার নাম একটু বলে দেন। কোনটা? এটা হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কক, এটা পুশ শাওয়ার কানেকশন করার জন্য লাগে। এখন দেখেন, হ্যাঁ, এটার নাম হচ্ছে কি অ্যাঙ্গেল স্টপ কক। তাহলে এটার সাথে আমরা কি কানেকশন করলাম? কি একটা পুশ শাওয়ার। তাহলে পুশ শাওয়ারটা কি ফিটিংস বলবেন? ফিটিংস বলবেন না? তাহলে সেটা আমরা কি বলবো? যেটা আমরা ফিটিংসের মধ্যে আইডেন্টিফাই করতে পারবো না, সেটাই হলো আমার অ্যাক্সেসরিজ। ফিক্সচার তো আমার ফিক্সড করে ফেলছি আমরা, কমোড, বেসিন, বাথটাব, সিঙ্ক, ইউরিনাল, তাই না? এগুলি হচ্ছে আমার ফিক্সচার। ব্যান্ড ফিটিংস আমরা কি বলেন তো কয়েকটা ফিটিংসের নাম? এলবো টি, ইউনিয়ন, প্লাগ, ক্যাপ, তাই না? সকেট, রিডিউসার টি, এগুলি হচ্ছে আমাদের ফিটিং। এরপর আমরা নিয়ন্ত্রণ করার জন্য যেটা বললাম সেটা হচ্ছে ভালভ, পানির প্রবাহের নিয়ন্ত্রণ করার জন্য ভালভ। এরপর আমরা এগুলি পানিটা ব্যবহার করার জন্য পাচ্ছি ফসেট, তাই না? তো অল আপনার ক্যাটাগরাইজ করতে গেলে বলতে পারেন প্রথমে ফিটিংস। ঠিক আছে? এখন আপনাদের অপশন অনুযায়ী যদি প্রশ্নের এটা থাকে নিচের কোনটি ফিটিংস, দেখা গেল যে আপনার এলবো, ইউনিয়ন, ক্রস এগুলোর কোনো কিছু নাই, এগুলো তো আমরা চিনি ফিটিংস হিসেবে, কিচ্ছু নাই। লেখা আছে ফসেট, হাতুড়ি, হেলমেট, অ্যাপ্রন, তাহলে আপনি কি বলবেন? ফসেট। অপশন অনুযায়ী, তবে সেইভাবে থাকে না ফিটিংসের ওইভাবে যাওয়া আমরা না, মাল্টিপল চয়েসে থাকতে পারে, মাল্টিপল চয়েসে। তাহলে এইটার সাথে যে আমরা পুশ শাওয়ারটা ব্যবহার করলাম সেটা হলো আমার অ্যাক্সেসরিজ। ঠিক আছে? এরপরে এটা তো আটকানোর জন্য আমাদের অনেক স্ক্রু, নাট, বল্টু, যেখানে আনুষঙ্গিক এই লাইনটা করার জন্য যা লাগবে সেগুলি সব হলো অ্যাক্সেসরিজ। তারপরে আমরা যে ইয়ে করবো, মিরর করি, মিররটা কি অ্যাক্সেসরিজ। মিররের এখানে আমরা মিরর রেল করি না, তারপর টাওয়াল রেল করি না, সেই জিনিসগুলো হলো অ্যাক্সেসরিজ। পরবর্তী একটা সেশনে আমরা আবার পরবর্তী একটা সেশনে আমরা আবার অ্যাক্সেসরিজ নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের মোটামুটি আমরা প্লাম্বিং সিস্টেম সম্পর্কে বুঝতে পারলাম, আমরা প্লাম্বিং ফিটিং সম্বন্ধে জানলাম, পানি প্রবাহ নিয়ন্ত্রণের জন্য আমরা বাল্ব সম্বন্ধে জানলাম, পানিটা সরাসরি ব্যবহার করার জন্য আমরা ফসেট সম্পর্কে জানলাম, এবং আউটপুট যে আমরা আরও কিছু ডিভাইসের মাধ্যমে পাই, যেমন শাওয়ার, অ্যাঙ্গেল স্টপ, এই বিষয়গুলো আমরা জানলাম। পরবর্তী একটা সেশনে আমরা আলোচনা করব অ্যাক্সেসরিজ, এবং পরবর্তী পর্যায়ে আমরা আস্তে আস্তে বিভিন্ন ফিকচারে চলে যাব। তাহলে আজকে বলেন তো, আজকে আমরা কি শিখলাম? ফসেট কত প্রকার দেখলাম? কি কি? বিপ কল আর পিলার কল। বিপকট আর কল। অ্যাকচুয়ালি কল জিনিসটা প্রচলিত কথা, এখন যখন আমরা জেনে ফেলছি এখন কিন্তু আমরা কল বলবো না, তাই না? এখন আমাদের এগুলো হলো ফসেট, আর হচ্ছে বিপকক, COCK, হচ্ছে COCK বিপকক, আর হচ্ছে পিলার কক, পিলার, ঠিক আছে? এভাবে মনে রাখতে হবে, এখন থেকে আমরা কল বলবো না। শিক্ষিত প্লাম্বার। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন সবাই। তো সকলকে ধন্যবাদ আমাদের এই সেশনটাতে থাকার জন্য।
আগামী সেশন কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা মোটামুটি প্লাম্বিং সিস্টেমে যা আছে জেনে গেছি, এখন আগামী সেশনে আমরা এক্সারসাইজগুলি সম্বন্ধে জানবো। তো সে পর্যন্ত সকালে সুস্থতা কামনা করি, সকালে ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।